বন্ধুরা, আপনারা ভিডিওর প্রথমে যে অ্যাডভান্স লেভেলের যে দুইটা অ্যানিমেশন দেখলেন, যে আসলে পাখি কোনো কিছু খাইতে নিয়ে সেই জিনিসটা নিয়ে পাখি উড়ে যাচ্ছে, এই ধরনের অ্যাডভান্স অ্যানিমেশন কিন্তু আপনি ইউটিউবে বাংলাতে তো আপনি খুঁজে পাবেনই না। হিন্দিতে বা ইংলিশে দুই একটা চ্যানেল থাকলেও এত ডিটেলসভাবে দেওয়া নাই এই মোবাইলের মাধ্যমে। তো সেই অ্যাডভান্স দুইটা অ্যানিমেশন আপনারা মোবাইলের মাধ্যমে কিভাবে তৈরি করবেন, ফুল প্রুফ ডিটেলস একটা ভিডিও হবে আজকে। তো ভিডিওর প্রথমেই আপনাদের একটা বিষয়কে ইনশিওর করি। অনেকে ভাবতে পারেন যে হয়তো কোনো গ্রিন স্ক্রিন টিন ব্যবহার করবে, এই সেই কোনো কিছু না, একদম ম্যানুয়ালি অ্যাডোবি অ্যানিমেট সিসির মতো যেভাবে কার্টুন ভিডিও তৈরি করতে হয় ম্যানুয়ালি, ঠিক একইভাবে এখানে ম্যানুয়ালি সব কিছু তৈরি করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। অবশ্যই আপনি যদি এই ধরনের কার্টুন ভিডিও নিয়ে কাজ করতে চান, অবশ্যই কিন্তু আপনি সেটা কাজ করতে পারবেন। আর এই যে কার্টুন ভিডিও নিয়ে তৈরি করে কিন্তু এই একটা চ্যানেল কিন্তু অলরেডি কিন্তু মনিটাইজেশন আমি পেয়েছি। আপনাদের একটা স্ক্রিনশট দেখাই। অনেকে কিন্তু মনে করেন যে এই যে ক্রোমাটুনস দিয়ে কার্টুন ভিডিও বানাইলে নাকি মনিটাইজেশন দেয় না। তো আসলে এটা কিন্তু 100% মনিটাইজেশন দেয়, বাট আপনাকে সেটা ভালোভাবে মেক করতে হবে, নিজের ক্রিয়েটিভিটি দেখাতে হবে। তো দেখুন, আমি এখানে আপনাদের সেই ওই চ্যানেল যে মনিটাইজেশন পেয়েছে সেই স্ক্রিন, মানে সেই জিনিসটা একটু দেখায় নিয়ে আমরা ভিডিওতে চলে যাব। দেখুন, এখানে জাস্ট আমি সার্চ করে নিচ্ছি কোন ফোল্ডারে আছে সেই বিষয়টা, কিছু প্রুফ। দেখুন, অ্যালার্ম, দেখুন এই যে বন্ধুরা, দেখুন এই যে ক্রোমাটুনসের, তাও কিন্তু এখানে কিন্তু খুব বেশি কিন্তু কাস্টম ক্যারেক্টার ব্যবহার করা হয়নি। জাস্ট দেখুন ডিফল্ট যে ক্যারেক্টারগুলো সেইগুলো দিয়েই কিন্তু ভিডিওটা মেক করা হয়েছে। এবং ফুল চ্যানেলটা আমি এইমাত্র, যেহেতু নতুন মনিটাইজেশন পেয়েছি, আমি ফুল চ্যানেলটা আমি এখানে এক্সপ্লোর করতে পারতেছি না, বাট আপনাদের দেখাইতেছি মোটিভেট পাওয়ার জন্য যে এই যে দেখুন এখানে কিন্তু 100% মনিটাইজেশন পাওয়া যায়। দেখুন মনিটাইজেশন ওয়ান, রেভিনিউ সব কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং ওই উপরে দেখুন। তো দেখুন, আজকে দুইটা অ্যাডভান্স অ্যানিমেশন শেখার জন্য আমরা সর্বপ্রথমে চলে যাব এই যে ইমেজ সার্চম্যান। প্রথমে আমাদের কি করতে হবে, ব্যাকগ্রাউন্ডটা তৈরি করতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা তৈরি করবেন কিভাবে, দেখুন ব্যাকগ্রাউন্ডটা তৈরি করার জন্য দেখুন আমি যে জিনিসগুলো ব্যবহার করব সেই জিনিসগুলো আপনি ম্যানুয়ালে বানাবেন কিভাবে সেটা দেখাই। প্রথমে দেখুন, এখানে আসবেন। তো প্রথমে একটা বাগানের মতো কোনো কিছু দেখাইছি ব্যাকগ্রাউন্ড। তো জাস্ট আমি সেইটা লিখলাম যে কার্টুন আপনার গার্ডেন লিখলাম, গার্ডেন। এটা এইভাবে এখান থেকে এইভাবে নিন। এখানে অনেক ধরনের কিন্তু এখানে চলে আসে। দেখুন এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো, ধরুন আমি এখান থেকে এইটা নিব। দেখুন সামহাও আমি এইটা নিলাম, বা আমি এইটা নিলাম। দেখুন এটা অনেক সুন্দর লাগছে। জাস্ট এইটা আপনি এখান থেকে ডাউনলোড দিন। এইটা ডাউনলোড দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আপনার কি করতে হবে না, ব্যবহার করা যাবে না সরাসরি নিয়ে। তো জাস্ট এটাকে আমরা কি করব, মডিফাই করব, বা এটাকে আমরা আরো কাস্টমাইজ করব। তো তার জন্য আমরা চলে আসবো, দেখুন এই যে IBIS পেন্ট, এই অ্যাপ্লিকেশনে চলে আসবো। আসার পরে জাস্ট এই গ্যালারি অপশনে ক্লিক করব। ক্লিক করার পর প্লাস আইকন থেকে দেখুন এই যে এখানে 9:16, এটাতে ক্লিক করে 4K রেজলিউশনে ক্লিক করে ওকে করে দিন। তো এখান থেকে ওকে করে দেওয়ার পর দেখুন এখন এই যে আপনার লেয়ারে ক্লিক করুন। লেয়ার থেকে যে ক্যামেরা আইকন থেকে জাস্ট এটা নিয়ে আসুন, ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে এইভাবে নিয়ে আসুন। দেখুন এখান থেকে আপনারা এই যে সুন্দরভাবে এটাকে এই যে এখানে সেট করে গ্রিন টিক করে দিন। তারপরে ক্যান্সেল অপশনে ক্লিক করুন। ক্যান্সেল অপশনে ক্লিক করার পর দেখুন এটা কিন্তু আমাদের কিন্তু এখানে চলে আসছে। তো জাস্ট আমরা এখন এখান থেকে কিছুটা পরিবর্তন করব। তো দেখুন তার জন্য আমরা কি করব, দেখুন এই যে প্রথমে আমাদের কি আছে, দেখুন এই যে আপনাদের কিছু কালার চেঞ্জ করব। দেখুন এখান থেকে জাস্ট আমরা কি করব, একটু এই যে ইয়েলো কালারটা ব্যবহার করব। দেখুন তার জন্য আমি এখান থেকে ব্রাশ আইকন থেকে বাকেট নামে একটা অপশন, দেখুন বাকেট অপশন। দেখুন আমি এখান থেকে এই পিছনের যে দেওয়ালের যে বেড়াটা, এটার আমি কালার চেঞ্জ করে দেব। দেখুন এখান থেকে এইভাবে একটু চেঞ্জ করে দিন। এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি আরো চাচ্ছি যে এখানে আরো কিছু ফুল বা গাছের কিছু চেঞ্জ করব। তার জন্য আবার আমি এই ব্রাশ আইকন থেকে ক্লিক করব। দেখুন এখন ব্রাশ আইকন থেকে দেখুন এখানে অনেক ধরনের গাছ আছে। দেখুন এটা আপনি ব্যবহার করতে পারবেন, বা অনেক ধরনের গাছ আছে। জাস্ট ধরুন এখান থেকে এটা ব্যবহার করতে পারবেন। ফুলের অবস্থা দেখুন, ঘাসের অবস্থা আছে। দেখুন তো ধরুন আমি এখান থেকেই ঘাসের অপশনটা নিব। দেখুন তার আগে আমি এখান থেকে কালারটা, ঘাসের কালার যেহেতু আমাদের গ্রিনটা, আমি গ্রিনটা করে নিচ্ছি। দেখুন একদম গাঢ় গ্রিন করে নিলাম। করানোর পর জাস্ট এখান থেকে এইটাকে বড় করে দিন। তারপর জাস্ট এখান থেকে চাইলে আপনি এখান থেকে এইভাবে দেখুন আন্ডু করে দিচ্ছি। দেখুন এটাকে আমরা ছোট করে নেব। দেখুন আন্ডু করে দিয়ে এইভাবে আপনার যেটা ব্যাকগ্রাউন্ডের সাথে যেটা ম্যাচ করে এটাকে আপনি এইভাবে দিয়ে দিবেন। দেখুন আমি আন্ডু করে দিই। জাস্ট আপনারা এখান থেকে এই যে
দেখুন এখান থেকে আপনার বাইরে চলে গেলে এখানে আনডু করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই 2 হাতের দিয়ে ঘষা দিবেন, ঘষা দিলেই কিন্তু হয়ে গেল। দেখুন এখন এটা কিন্তু আমাদের কিন্তু এই যে মাঠে কিন্তু ঘাসটা দেওয়া হয়ে গেছে। তো ঘাস দেওয়া হয়ে গেছে, তারপর আপনি কি করবেন, এখান থেকে চাইলে আরো কিছু ফুল অ্যাড করতে পারবেন এটাকে সৌন্দর্য করার জন্য। জাস্ট ব্রাশ আইকন থেকে আমি কিছু ফুল নিয়ে আসবো। দেখুন এখান থেকে এই যে ফুলের এই ফুলটা আমি দিব কি, ধরুন এখান থেকে কালারটা চেঞ্জ করে নিব। এখান থেকে কালারটা চেঞ্জ করে এটাকে আমি ইয়েলো করে দিলাম। দেখুন এখান থেকে জাস্ট এই যে এখানে এই এই গাছটা কিন্তু চলে, দেখুন এখান থেকে এই যে গাছ কিন্তু চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনার যে ধরনের ব্যাকগ্রাউন্ড তৈরি করা দরকার সেই ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি এখান থেকে সরাসরি ড্র করতে পারবেন, বা ওই কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে এখান থেকে ফুলভাবে কাস্টমাইজ বা মডিফাই করে আপনি ইউজ করতে পারবেন। তো দেখুন আমি আর কোনো কিছু করবো না, জাস্ট যাই এখান থেকে সেভ করে দেব। এখন আমরা এই যে ভিডিও ফুটেজগুলো নেওয়ার জন্য আমরা ঢুকে পড়বো কোথায়, এই যে আপনার কি বলে এই ক্রোমাটুনস অ্যাপ্লিকেশন। তো চলুন আমরা ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনে ঢুকে পড়ি। ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনে চলে আসছি। তো আসার পর দেখুন এখান থেকে লেট স্টার্টে ক্লিক করবেন, ক্লিক করার পর ওকেতে ক্লিক করুন এবং এখান থেকে সবগুলোকে আপনি নান করে দিন। এখান থেকে দেখুন নান করে দিন। নান করে দেওয়ার পর প্রথমে আমরা কি নিব, একটা পাখির ক্যারেক্টার নিব। তার জন্য দেখুন এখানে নিচে লেখা আছে ইম্পোর্ট কাস্টম। আপনি চাইলে এই যেখান থেকে এই বার্ড ব্যবহার করতে পারবেন। দেখুন এখানেও কিন্তু বার্ডের ক্যারেক্টার কিন্তু দেওয়া আছে। দেখুন এই যে আপনি চাইলে এই বার্ডও কিন্তু ব্যবহার করতে পারবেন, বা আপনি চাইলে কাস্টম বার্ড ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে কাস্টম বার্ড ব্যবহার করবো, তার জন্য আমি নিচের দিকে দেখুন ইম্পোর্ট কাস্টমে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে ফ্রম ড্রাইভ এটাতে টিক বাটন করে লোড অপশনে ক্লিক করব। তারপর দেখুন এখান থেকে গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি গ্যালারি থেকে এখান থেকে আপনার সেই পাখির ক্যারেক্টারটা এখানে নিয়ে আসুন। দেখুন আমি এখান থেকে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর দেখুন এখান থেকে এই যে এটাকে আমরা গ্রিন স্ক্রিন করে নেব। দেখুন এখান থেকে গ্রিন স্ক্রিন ক্লিক করে দিয়ে দেবো। দেখুন প্রথমে এই খাবার সিন, হাঁটার সিন এবং উড়ে দেওয়ার সিন, এই 3টা সিন আমি পরপর ক্রিয়েট করে দিব। দেখুন আপনাকে প্রথমে আমি দেখাইতেছি যে খাওয়ার সিন। দেখুন অ্যাড চলে আসছে, অ্যাডটাকে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। দেখুন এই খাওয়ার সিন দেখানোর জন্য দেখুন এই যেখানে আমরা কি করি, প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে নিচে দিকে দেখুন বার্ড ইটিং নামে একটা অপশন আছে। দেখুন এই যে বার্ড ইটিং, এই যে ইটিং 1 ইটিং 2, দেখুন এই যে ইটিং অন দিলাম আমরা, দেখি এই যে আমি কিন্তু এইটা ব্যবহার করেছি। তো আমি এইটা ব্যবহার করেছি, জাস্ট এটা কয় সেকেন্ড আপনি ব্যবহার করবেন এটা এইভাবে দিন। ধরুন আমি এখান থেকে 5 সেকেন্ড ব্যবহার করার পর এই যে এখান থেকে আপনি কি করবেন, এই যে রেকর্ড অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে রেকর্ড অপশনে ক্লিক করে দিয়ে দিবেন। তো জাস্ট আমি এখান থেকে রেকর্ড অপশনে যে ফাইনাল এডিট কাইন মাস্টারে, তো আমরা ভিডিও ফুটেজগুলো আমরা এখন একের পর এক এডিট করে সুন্দর একটা অ্যানিমেশন আমরা দিব। তো সর্বপ্রথম আমি এখান থেকে কি করব, আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো আসলে ব্যাকগ্রাউন্ড ম্যানুয়ালি কিভাবে ড্র করতে হয় সেইটা টিউটোরিয়াল কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে। আমি সেই ভিডিওর লিঙ্কগুলো কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। 3 থেকে 4টা ভিডিও তৈরি করা আছে ব্যাকগ্রাউন্ডের উপর। তো ম্যানুয়ালি কিভাবে ড্র করতে হয় আজকে আবার ভিডিওর প্রথমে কিন্তু দেখে এসেছি যে আসলে কিভাবে সরাসরি মডিফাই করে বা কিছু চেঞ্জ করে কাস্টমাইজ করে ব্যবহার করবেন। এবং আমি কিন্তু এটাও দেখেছি যে আসলে আমি কিন্তু মনিটাইজেশন পেয়েছি, এই ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনের যে কার্টুন চ্যানেল সেটা কিন্তু মনিটাইজেশন পেয়েছি, সেটা কিন্তু দেখাইছি। তো আপনাদের আর কোনো ডাউট থাকার কথা না। তো এখন দেখুন আমি আপনাদের এই যে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নেব, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য দেখুন আমি যেখানে ব্যাকগ্রাউন্ডটা ড্র করে রাখছি সেখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিচ্ছি। তো আপনারা তৈরি করা ব্যাকগ্রাউন্ডটা এখানে নিয়ে আসবেন। তো ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ডটা আমি নিলাম। তো দেখুন এখানে 10 সেকেন্ড বা 15 সেকেন্ড 5 সেকেন্ড যতটুকু ভিডিও আপনারা তৈরি করতে চান সেটা নেবেন। তারপর এখান থেকে আমি কিছু ম্যাটেরিয়ালস অ্যাড করে নিচ্ছি। দেখুন সেম একইভাবে কিন্তু আমি ম্যাটেরিয়ালসগুলো অ্যাড করে নিচ্ছি। দেখুন আমি এখান থেকে আরও যে ম্যাটেরিয়ালসগুলো প্রথমে যে আপনারা দেখেছেন যে এই কলা নিয়ে যাচ্ছে বা আপনার আপেল নিয়ে যাচ্ছে, এই ধরনের যে অ্যানিমেশন, সেই ম্যাটেরিয়ালসগুলো আমি এখান থেকে স্টেপ বাই স্টেপ আমি কি করবো, এখন এগুলো আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ম্যাটেরিয়ালসগুলো কিন্তু আমার অ্যাড করা হয়ে গেছে। দেখুন এখন একের পরে এক এগুলোকে আমরা কি করব, এই সাজাবো। দেখুন তো প্রথমে আমি কলাগুলোর স্টেপ বাই স্টেপ এগুলো একটু ডিজাইন করব বা সাজানোর জন্য জাস্ট এগুলোকে এভাবে রেখে দিই। রেখে দেওয়ার পর দেখুন এখানে কলা গাছ কয়টা আপনি এখানে নেবেন। দেখুন এখান থেকে আমি চাচ্ছি যে এগুলো এই পাশে থাক, এখান থেকে পাখি নিয়ে যাবে উড়ে। জাস্ট এগুলোকে আমরা এই 2টা 3টা গাছ আমি এখানে দিয়ে রাখলাম। দেখুন এটাকে একদম ফুল
একদম দৈর্ঘ্য দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর জাস্ট এখান থেকে কপি করবেন, জাস্ট ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করে জাস্ট আপনি যেখানে রাখার কথা, যেখানে রাখতে চান সেখানে রাখবেন। আরও একটা ডুপ্লিকেট করবো, দেখুন এখান থেকে ডুপ্লিকেট করে দেখুন এটাকে আমি ছোট করে একদম পিছনের দিকে। তো ধরুন আমি এখান থেকে এটাকে এইভাবে সাজালাম। তো এখন আমরা কি করব, এই যে কলার ডিজাইনগুলো এটাকেও আমরা ফুল এই যে এই লাইন বরাবর বা যেটুকু ভিডিও সেইটুকু বরাবর আপনাকে এই লেয়ারটা টেনে দিতে হবে। দেখুন এই যে এখান থেকে এইভাবে টেনে দিন, টেনে দেওয়ার পর দেখুন এখন আপনাদের কি করি, এই যে দেখুন আপনাদের দেখাইতেছে, এই যে দেখুন এখন ধরুন আপনাদের এই কলা একটা এরকম থাকবে আর একটা এইরকম, যেটা উড়ে যাবে আলাদা একটা নিয়ে উড়ে যাবে, সেটা কিন্তু এখান থেকে এই আলাদা এভাবে নিয়ে আসতে হবে। দেখুন এখান থেকে আমরা এইভাবে নিলাম, এটাকে এইভাবে আমরা এখন একটু ছোট করব, ছোট করে জাস্ট এটাকে এইভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে দেখুন এই যে এটাকে আমরা এইভাবে এই যে দেখুন এখানে রাখা আছে। তো আমাদের কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাজানো শেষ। দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড সাজানো শেষ। তো দেখুন আমরা কি করব, প্রথমে যে পাখিটা খাচ্ছে, তো জাস্ট সেই খাওয়ার অংশটুকু আমরা নিয়ে আসব। দেখুন যেটা আমরা রেকর্ড করলাম জাস্ট মিডিয়া থেকে আমরা কি করব, এখন এখান থেকে এই যে ক্রোমাটুনসের যে খাওয়ার যে সেইটা আমরা এখন এখান থেকে নিয়ে আসব। দেখুন আমরা খাবার সিনটা এখন নিয়ে আসি, এইখানে আমরা খাওয়ার সিন যেটা রেকর্ড করলাম সেটা এখান থেকে নিয়ে আসবো। দেখুন এটা আপনি 4-5 সেকেন্ড রাখতে পারেন, দেখুন 3 সেকেন্ড বা 4 সেকেন্ড রাখুন, কোনো সমস্যা নাই, রাখুন এইভাবে আপনি রেখে দিন। রাখার পরে এখন এটাকে আমরা কি করব, ক্রপ করে এটাকে আমরা এই গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দিব। দেখুন এখান থেকে আমরা রিমুভ করে দিব। দেখুন ভিডিওটা একটু লং হবে বাট ধৈর্য ধরে দেখুন। এইভাবে যদি আপনি কাজ করতে পারেন তবেই আপনি চ্যানেলটাকে মনিটাইজেশন অন করাতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা পারবেন না। রিউজ কন্টেন্ট পলিসি আসবে, অথবা আপনার দেখা যাবে যে কোনো না কোনো কপিরাইট ইস্যুর জন্য চ্যানেলটাই মনিটাইজেশন করাতে পারবো না। তো দেখুন এখান থেকে আমরা এটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর দেখুন এই যে এখানে এটাকে আপনি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। দেখুন এখান থেকে কলাটার এখানে দেখুন এটাকে আমরা এইভাবে রেখে দিলাম। দেখুন এটাকে এইভাবে রেখে দিয়ে একটু প্লে করে আপনাদের দেখাই। দেখুন এই যে এখান থেকে কিন্তু এই কলা খাওয়ার জন্য কিন্তু একটা পোজ দিচ্ছে, দিতে দিতেই সে কি করবে, কলা একটা নিয়ে উড়ে যাবে। জাস্ট আমরা এখন সেই সিনটা কিভাবে দিব, দেখুন এটাকে এই পর্যন্ত রাখবেন, এই পাখিটাকে রাখার পর এখান থেকে লেয়ার অপশন থেকে আবারও যাবেন মিডিয়া থেকে দেখুন এখান থেকে আমি আরও একটা ভিডিও রেকর্ড করে রাখছি, সেটা এখান থেকে নিয়ে এসেছি। দেখুন আর একটা পাখি উড়ে যাওয়ার যে সিন সেটা আমরা এখান থেকে রেকর্ড করে রাখছি, সেটা এখান থেকে দেখুন এই যে সেম আগের মতোই কি করব, আমরা এখান থেকে ক্রপ করে ক্রোমাকি অ্যানাবল করে গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দিব। দেখুন আগের পাখিরই কাজ শেষ, এখন এইটার কাজ শুরু। দেখুন এটাকে এইভাবে রেখে দিবেন। দেখুন এই যে এটা কিন্তু ওড়ার একটা সিন আর এটা কিন্তু খাওয়ার একটা পোজ, এটা আপনাকে এইভাবে দেখতে হবে। দেখুন জাস্ট আমরা এখন এটাকে কি করব, এই পাশে নিয়ে আসবো। দেখুন এখান থেকে এইভাবে দেখুন এই যে এইভাবে উড়ে যাবে। দেখুন এখান থেকে কলা নিয়ে উড়ে যাবে। তো দেখুন আমরা এখন কি করব, এখন এই যে কলার আইকন এখান থেকে জাস্ট আমরা কি করব, এখান থেকে এই কলার এই লেয়ারটাকে এখানে স্প্লিট করে দিব। স্প্লিট করে দেওয়ার পর দেখুন বন্ধুরা আমরা এখন কি করব, এই যে কলার লেয়ারটা কাজ করা শেষ। এখন আমরা প্রথমে এই পাখির লেয়ারটা দেখুন, এই যে পাখির লেয়ারটাকে আমরা এই যে কি ফ্রেমে কাজ করে দেখুন একটা চাবি আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পর এটাকে শেষের দিকে নিয়ে আসুন এবং এটাকে আপনি এই যে উড়ে যাচ্ছে এইভাবে এখান থেকে নিয়ে এই পাশে নিয়ে চলে আসুন। এখন আপনাদের প্লে করে দেখাই, দেখুন এটা কতটুকু কেমন লাগলো। দেখুন এটা কিন্তু 100% কিন্তু এটা কিন্তু এই যে উড়ে যাচ্ছে, কিন্তু দেখুন এটা কিন্তু আপনি চাইলে এটাকে স্পিড বাড়ায় দিলে কিন্তু আপনার এটা ওড়ার স্পিডটাও কিন্তু বেড়ে যাবে। দেখুন এখন আমাদের কাজ হলো এই কলাটা সাথে নিয়ে যাবে, এখন কলার অ্যানিমেশনটা আমাদের দিতে হবে। দেখুন এই কলার লেয়ারে ক্লিক করুন, ক্লিক করার পর দেখুন এই যে এখান থেকে চাবি আইকনে ক্লিক করুন, ক্লিক করার পর দেখুন এটাকে আপনি এই ফ্রন্টে নিয়ে আসুন, ব্রিং টু ফ্রন্ট করার পর জাস্ট এটাকে আপনি এইভাবে নিয়ে আসুন। নিয়ে আসার পর দেখুন এটাকে এই কলার লেয়ারটাকে এই পাশে নিয়ে আসুন। দেখুন পাখির লেয়ার বরাবর এইখানে নিয়ে আসুন। জাস্ট এখন এই কলাটাকে ধরে এই পাখির এই মুখের বরাবর রাখুন। এখন আমরা আপনাদের প্লে করে দেখাই, এইভাবে কিন্তু আপনাকে একটু ট্রাই করে করে আপনাকে কাজ করতে হবে। দেখুন দেখুন এটা কিন্তু মনে হচ্ছে একদম ঠোঁট দিয়ে ধরে কিন্তু নিয়ে চলে যাচ্ছে। প্রথম অ্যানিমেশন কিন্তু এইভাবে, এটা কলা হোক বা অন্য কোনো আইটেম হোক ঠিক একইভাবে কিন্তু আপনাকে এইভাবে কোনো কিছু নিয়ে উড়ে যাচ্ছে এইভাবে কিন্তু অ্যানিমেশনটা দেওয়ানো যায়। খুব ইজিলি কিন্তু আপনি মোবাইল দিয়ে করতে পারবেন এটা। তো সব কাজ হয়ে গেলে জাস্ট আপনি এখান থেকে সেভ করে দিন, সেভ করে দিয়ে দিলাম আমরা।
তো সেম একইভাবে আমরা আরও একটা অ্যানিমেশন দেখবো আপনাদের বোঝানোর জন্য। আরও একটা অ্যানিমেশন দেখাই যে আপেল নিয়ে উড়ে যাচ্ছে বা কিভাবে, এটাও একটু দেখাই। তো দেখুন এই ভিডিওটা হয়ে গেলে এভাবে সেভ করে নেবেন। তো আর এই ভিডিওর যাবতীয় ম্যাটেরিয়ালসগুলো যদি আপনাদের তৈরি করতে সমস্যা, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা কপিরাইট। তো বন্ধুরা দেখুন আমরা এখন এই অ্যানিমেশনটা শিখবো যে আসলে এই যে আপনার কি বলে একটা আপেল খেতে খেতে একটা আপেল মুখে নিয়ে পাখি উড়ে যাচ্ছে, এই অ্যানিমেশনটা এখন আমরা শিখবো। তো এর জন্য প্রথমে আপনারা কি করবেন, এই জিনিসগুলো সাজাবেন যেভাবে আগে দেখাইছি সেম একইভাবে সাজাবেন। ব্যাকগ্রাউন্ড এভাবে সাজানোর পর দেখুন এই যে এখানে একটা এক্সট্রা লেয়ার পিএনজি আপেল এখানে নিয়ে আসবেন। দেখুন যেখানে এই আপেল, এই আপেলটা আপনি কি করবেন এক্সট্রা নিয়ে আসবেন, নিয়ে এসে এই গাছের উপরে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে দেখুন এই প্রথম যে কাজ, এই খাওয়ার অ্যানিমেশনের এইটুকু 3-4 সেকেন্ড খাওয়ার অ্যানিমেশনের পোস্টটা এইভাবে দিয়ে রাখবেন। দেখুন খাওয়ার মতো অ্যানিমেশন এখানে এইটুকু রাখবেন 3 সেকেন্ড বা 4 সেকেন্ড রাখার পরে এই পরবর্তী অংশটা কি করবেন, পাখি যে উড়ে যাচ্ছে সেই অ্যানিমেশনটা মানে সেই ভিডিও রেকর্ডেড ভিডিওটা এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর দেখুন এখন আমাদের কাজ হলো এইটুকুর অংশটাকে আমরা কি করব, এই যে কি বলে দিয়ে দিব, অ্যানিমেশন দিব। তো দেখুন সেই অ্যানিমেশনটা দেওয়ার জন্য জাস্ট দেখুন এখন আমরা কি করব, প্রথমে আগে পাখির অ্যানিমেশনটা দিব। দেখুন জাস্ট আমরা এখন এই পাখির অ্যানিমেশনটা আমরা এই যে কি ফ্রেমটা সেট করছি, দেখুন এখন পাখির অ্যানিমেশনটা আমরা সেট করে দিছি। জাস্ট আপনাদের বোঝার জন্য আমি পাখির অ্যানিমেশনটা আবারও নিয়ে আসতেছি। দেখুন এটা ডিলিট করে দিলাম, ডিলিট করে দিয়ে দেখুন এটা আমরা স্প্লিট করছি, এটাও ডিলিট করে দিব। ডিলিট করে একদম নতুনভাবে নিয়ে এসে দেখাই, তাছাড়া আবার অনেকে বুঝবেন না। দেখুন এটা আমরা নতুনভাবে নিয়ে আসলাম, এই পাখির যে এই যে এইখান থেকে আবার নতুন ওড়ার পাখির সিনটা নিয়ে আসবো। দেখুন এখান থেকে আমি নিয়ে আসতেছি, দেখুন এখান থেকে নিয়ে এসে এটাকে আমরা ভিডিও লেয়ার বরাবর দিয়ে দিব। দেখুন যত সেকেন্ড দরকার দিয়ে দিন, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আমরা কি করে নেব, ক্রপ করে নেব। ক্রপ করে নিয়ে জাস্ট আমাদের এই যে ক্রোমাকিটা এনাবল করে এটাকে আমরা গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দিব। এই পর্যন্ত আমাদের কাজ শেষ। এখন দেখুন এটাকে আমরা কোথায় নিয়ে আসবো, এই গাছের এই যে আপেলের এই জায়গায় নিয়ে আসবো। কিন্তু আপেলের এই জায়গায় নিয়ে আসার পর দেখুন এখান থেকে এই একটা কি ফ্রেম, এখান থেকে চাবিতে ক্লিক করুন, ক্লিক করার পর এটাকে এইভাবে নিয়ে আসুন। নিয়ে আসার পর এখান থেকে এটাকে এই লাস্টে নিয়ে এসে আবারও চাবিতে ক্লিক করুন। ক্লিক করার পর জাস্ট এটাকে আপনার এই উপরের দিক থেকে এইভাবে টেনে নিয়ে এসে এই পর্যন্ত নিয়ে আসুন। এখন আপনাদের পাখির অ্যানিমেশনটাকে দেখাই। দেখুন পাখিটা উড়ে যাওয়ার অ্যানিমেশন দেখুন 100% কিন্তু পিসিতে যেরকম অ্যানিমেশন হয় ঠিক একইভাবে কিন্তু অ্যানিমেশনটা হলো। তো অ্যানিমেশনটা হয়ে যাওয়ার পর দেখুন এখন আমাদের কাজ কি, যে এই এখন আপেলটা জানা যায় যে আপেলের লেয়ারটাকে আমরা টুকরো করবো, জাস্ট স্প্লিট করে দিব। দিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে এই যে এই লেয়ারে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আমরা চাবি আইকনে ক্লিক করে দিব। দেখুন এই যে এটাকেও এই সেম একইভাবে এই যে চাবি আইকনে ক্লিক করে এটার এই মুখের দিকে নিয়ে আসবে। এটাকে এই ব্রিং টু ফ্রন্ট করে দিয়ে এটাকে এই যে মুখের দিকে নিয়ে আসুন, একটু ছোট করে দিন, প্রয়োজনে ছোট করে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর দেখুন এটাকে এই একবারে নিয়ে আসুন। নিয়ে আসার পর দেখুন এটাকে আমরা এই এক ক্লিক এই মুখে নিয়ে আসুন, বাস হয়ে গেছে। এখন এটাকে আমরা এখন প্লে করে দেখাই একটু। দেখুন প্রথমে খাওয়ার জন্য চেষ্টা করতে, তারপরে এটা উড়ে পাখি উড়েটা নিয়ে যাবে। দেখুন এই একটা দেখুন এই যে এইভাবে কিন্তু নিয়ে যাচ্ছে। তো এইভাবে কাজটা হয়ে গেলে কিন্তু আপনার কি করবেন, এই যে জাস্ট কি করবেন, এই সেভ বাটনে ক্লিক করে দিবেন। দেখুন তো সেভ বাটনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজ শেষ। তো আশা করছি কিভাবে এই দুইটা অ্যানিমেশন, পাখি কোনো কিছু খাওয়ার অ্যানিমেশন বা কোনো কিছু নিয়ে যাবে এই অ্যানিমেশন, উড়ে যাবে এই অ্যানিমেশনটা আপনারা খুব ইজিলি মোবাইল দিয়ে করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই সেটা লিখে জানান।